একদিন আমি হঠাৎ করে দেখতে পাই একটি বিশাল বড় তিমি মাছ আমাদের দিকে আসতেছিল। তাই আমি আমার বন্ধুর বাড়ির সীমানাটি ভেঙে আমার বাড়ির সীমানাটি দিয়ে দেয় এবং তিমি মাছটি আমার বন্ধুকে দেখতে পেয়ে তাকে খেয়ে ফেলে। কিন্তু আমার বাড়িতে অনেক বেশি পানি ঢুকে গিয়েছিল, তাই আমি একটি মেশিনের সাহায্যে পানিগুলো সেচ দিয়ে বাইরে বের করে দেয়। তারপর আমি আমার ছোট পুকুরের পাশে মাছ ধরার জন্য একটি ঘর তৈরি করে ফেলে। তারপর আমি আমার পুকুরের পাড়ে দেখি অনেকগুলা ছোট মাছ লাফালাফি করতেছে। তাই আমি ছোট মাছগুলোকে একটি লাঠির সাহায্যে পুকুরে ছেড়ে দেয়। কিন্তু আমাদের বাড়ির সীমানাটি অনেক ছোট হয়ে গিয়েছিল, তাই আমি তাড়াতাড়ি করে আমাদের বাড়ির সীমানাটি বাড়িয়ে নেই এবং ভিতরে থাকা পানিগুলো সেচ দিয়ে বাইরে বের করে দেয়। তারপর আমি আমাদের ধান খেতে পানির ব্যবস্থা করে দেয়, যার ফলে আমাদের ধানগুলো খুব তাড়াতাড়ি পেকে যায়। এরপর আমাদের ভেড়াগুলোকে রাখার জন্য একটি ঘর তৈরি করে দেয় এবং আমাদের থাকার জন্য একটি একটি করে ঘর বানিয়ে ফেলে। কিন্তু এই অসহায় বাবার জন্য কেউ লাইক